আচ্ছা মা আসছি। আর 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 বাবা, সাবধানে আসবি, তুই যতক্ষণ নাচবি কিন্তু খুব চিন্তা ওকে করিস। ওকে, নো ইস্যু। লাগবে না এটা? লাগবে। জয় বাবা বিশ্বকর্মা। মা আসছি। জয় বাবা বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা, জয় বলে বাবা। চলো। টাটা মা। গুড ইভিনিং, ওয়েলকাম টু ডিএস মোটর কোয়েস্ট, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার নাম দিব্যজ্যোতি শিকদার এবং আমি একজন মোটো ব্লগার হওয়ার চেষ্টা করছি। অ্যান্ড আমি আজকে রাইডটা ডেসক্রিপশনটা একটু দিয়ে দিই। সেটা হচ্ছে আমি এবং আমার রাইড পার্টনার, আমি এবং টুকাইদা অথবা সন্দীপদা, আমরা দুজনে এখান থেকে ছোটা মাঙ্গুয়া বলে একটা জায়গায় যাচ্ছি, যেটা নাকি দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত। ইয়েস। সো আমরা নৈহাটি টু শিলিগুড়ি পুরোটা করব। আমার বাড়ি নৈহাটিতে। দীর্ঘদিন পর, মানে অফিসের ছুটি নিয়ে, 7 দিনের ছুটি নিয়ে আমরা বেরিয়েছি। ধীরে ধীরে ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। অনেকটা লম্বা পথ, প্রথমবার জার্নি করছি। প্রচুর ইউটিউব ভিডিও দেখেছি, কলকাতা টু শিলিগুড়ি, কলকাতা টু শিলিগুড়ি, শিলিগুড়ি টু কলকাতা। এটা স্বপ্ন ছিল একটা। আমার মনে হয় প্রতিটা রাইডারের, মানে অ্যাটলিস্ট বাংলা রাইডারের এটা একটা স্বপ্ন যে কলকাতা টু শিলিগুড়িটা একবার করবে, আমাদের দার্জিলিং এর পাহাড় দেখবে, তাই না? যাই হোক, আমি এর আগেও অনেক রাইড করেছি, কিন্তু কোনোটাই নিজের বাইক নিয়ে নয়, অন্যের বাইক নিয়ে কিংবা ভাড়ার বাইক নিয়ে। বাট যাই হোক, তো হ্যাঁ, রুট ডেসক্রিপশনটা দিয়ে দিই। আমরা এই মুহূর্তে কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেছি। মনে হয় টুকাইদা তেল ভরবে, আমার মনে হয় টুকাইদা তেল ভরবে। হ্যাঁ, টুকাইদা রয়েছে CV 350 হাইনেস নিয়ে এবং আমি রয়েছি পালসার N160 নিয়ে। বেশ ভালো বাইক, বাইকের রিভিউটাও আসবে আফটার লং জার্নি। তো বেসিক্যালি আমরা কল্যাণী হাইওয়েতে উঠে পড়েছি, এখন জার্নিটা শুরু হচ্ছে। মেনলি কল্যাণী হাইওয়ে এই উঠবো উঠবো করছে কল্যাণী থেকে। কল্যাণী থেকে আমরা জাগুলি মোড় হয়ে আমরা ধীরে ধীরে কৃষ্ণনগর, রানাঘাট, কৃষ্ণনগর এবং ওই দিক থেকে বহরমপুর, মালদা, ফারাক্কা হয়ে, ইসলামপুর হয়ে সোজা শিলিগুড়ি ঢুকে যাব। ইয়েস। সো রাইডটা শুরু করে দিয়েছি। এই যে এখানে দেখাচ্ছে কল্যাণী 10 কিলোমিটার, মালঞ্চ লেফট সাইডে, আর ডান দিকে রাজেন্দ্রপুর। তো আমরা কল্যাণীর দিকেই যাব 10 কিলোমিটার। এটা হচ্ছে একটা বলার বিষয় যে এই যারা কলকাতা থেকে যাতায়াত করে, মানে কলকাতার থেকে যারা শিলিগুড়ি জার্নি করে, আমি দেখেছি সবাই NH 34 বারাসাত রোডটা নেয়, মানে বারাসাত টু, মানে কল্যাণী সেই ওই NH 34 দিয়ে আসে। বাট ট্রাস্ট মি, ট্রাস্ট মি, এই কল্যাণী এক্সপ্রেস হাইওয়েটা এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে আমি তো সবাইকে প্রেফার করব, মানে আমি সবাইকে বলবো, রিকমেন্ড করব যে এই রুটটা নিয়ে কল্যাণী হয়ে জাগুলি মোড় হয়ে NH 34-এ উঠতে। বিকজ ওখানে সিঙ্গেল ওয়ে রাস্তা, NH 34টা মানে কমন ওয়ে রাস্তা, খুব বাজেভাবে গাড়ি চলে আপ টু কল্যাণী। কল্যাণীর পর থেকে সব ঠিক আছে, মানে জাগুলি মোড় থেকে সব ঠিক আছে। আমরা আস্তে আস্তে কল্যাণী ঢুকে পড়েছি। কল্যাণী JIS মোড় এটা আর কি, কল্যাণী কাঁচাপাড়া কানেক্টিং রোড, কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা কল্যাণীতে উঠে পড়লাম। এরপর আমরা যাব এখান থেকে জাগুলি মোড়, জাগুলি মোড় থেকে NH 34 ধরে তারপর সোজা রাস্তা। এটাই হচ্ছে কল্যাণী মোড়। যে রাস্তাটা, হ্যাঁ ইনিশিয়ালি একটুখানি খারাপ আছে, এখানটা একটুখানি ডিস্টারবেন্স আছে, বাট যাই হোক, এখানটা একটুখানি ভালোই গর্ত আছে, পটহোলস আছে। অ্যাকচুয়ালি রাস্তা নেই, পটহোলসই আছে, বাট যাই হোক, এটাই হচ্ছে সেই রোডটা যেটা নাকি আমাদের কল্যাণী থেকে জাগুলি মোড়, মানে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে কে
NH-34 এর সাথে যোগ করে, এবং এটা ভায়া কল্যাণী আর কি। নৈহাটি দিয়েও আছে রাস্তা, ইভেন কাকিনাড়া দিয়েও আছে, বাট কল্যাণী থেকে যেহেতু NH-34টা মানে জাগুলি মোড় থেকে যেহেতু NH-34টা মানে ভাগ হয়ে যাচ্ছে, ওয়ান ওয়ে হয়ে যাচ্ছে, তাই এটা অ্যাকচুয়ালি জাগুলি মোড় না, এটা মনে হয় কল্যাণী মোড়। ইয়েস, অ্যাকচুয়ালি এটা জাগুলি মোড়ের পরের মোড়টা কল্যাণী মোড়। রাস্তাটা ওয়ান ওয়ে, তো যে কষ্টটা NH-34-এ পেতে হয় বারাসাত থেকে নৈহাটি আসা অবধি, সেই কষ্টটা পাওয়া যাবে না। যাই হোক, তো আমি জাগুলি মোড়ে গিয়ে কথা বলছি, ততক্ষণ এনজয় দ্য রোড। তো আমরা এই NH-34-এ উঠে যাচ্ছি। খুবই সুন্দর রাস্তাটা। ইনিশিয়ালি এখানে একটু গর্ত হয়ে রয়েছে, বাট যাই হোক, মেন ফ্লাইওভারের ওপরে উঠলে আই গেস কোনো সমস্যা হবে না। টুকাইদাও আসছে পেছনে পেছনে, আমি জানি টুকাইদার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি টুকাইদার সাথে কৃষ্ণনগরে গিয়ে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার থেকে অনেকটাই বড়, বাট আমার খুব ভালো দাদা এবং খুব ভালো বন্ধু। এটা আমাদের জার্নির প্রথম টোল বুথ। এই টোল বুথটা যদি এখনো চালু হয়নি ঠিক করে, না চালু হয়নি এই টোল বুথটা চালু হয়নি এখনো। হ্যাঁ, সো যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই কৃষ্ণনগরের দিকে। আমরা শান্তিপুর চলে এসেছি। বাঁদিকে দেখাচ্ছিল শান্তিপুর রেলওয়ে স্টেশন, তো শান্তিপুর পেরাচ্ছি। এখান থেকে কৃষ্ণনগর কত বেশি দূর না আর কি, খুবই কাছে। কৃষ্ণনগরে আমরা একটুখানি হল্ট নেব, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। বিকজ আমি সকালবেলা অফিসে 12:30টার সময় খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি। আমার লাঞ্চ টাইমই 12:30টায়, বাট যাই হোক। তো কৃষ্ণনগরেই আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। তো কৃষ্ণনগরে গিয়ে দেখা হচ্ছে। আমরা কৃষ্ণনগর চলে এসেছি এবং টোটাল জার্নি হয়েছে আমাদের 83 কিলোমিটার। হ্যাঁ, 83 কিলোমিটার, এবং টাইম হয়েছে এখন 9টা 54, মানে প্রায় 10টা বাজে। এখন আমরা 83 কিলোমিটার কভার করেছি। তো এবার একটা মোটামুটি ভালো খাবার জায়গা দেখে, নর্মাল যেখানে ভাত ডাল পাওয়া যায় সেরকম একটা খাবার জায়গা দেখে গিয়ে খাবো। তো রেস্ট নেওয়ার সময়, খাওয়ার সময় দেখা হচ্ছে। এটা হচ্ছে টুকাইদা, একটু হ্যালো বল। হ্যালো, হাই। এ হচ্ছে আমার রাইড পার্টনার, এবং এতক্ষণে আমরা সরকার বাবু বলে একটা ধাবাতে এসেছি। এখানেই মোটামুটি ডিনারটা সেরে নেবো। টুকাইদা অর্ডার করেছে ভেজ ভাত, এবং আমি অর্ডার করলাম চিকেন ভাত। তাতে এখন আমরা ভেজ খাবার নিয়েছি, আমি হচ্ছে চিকেন ভাত নিয়েছি। এখন বাজে 10টা 8, অ্যান্ড খাওয়া দাওয়ার পরে শুধু জার্নি শুরু হয়ে যাবে। এই যে সরকার বাবু, রেইন অন শাইন, ইটস টাইম টু ডাইন। এই ধাবাতেই আমরা খাওয়া দাওয়া সেরে এখন হালকা করে যাওয়ার তৈয়ারিতে। চলো, দেখা হচ্ছে মোটো ব্লগ সেটআপে। ঘড়িতে সময় হচ্ছে 10টা 49। আমরা খেয়ে দিয়ে কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়লাম। এখন সোজা শিলিগুড়ির পথে এগিয়ে যাচ্ছি, এবং নেক্সট স্টপ আমাদের আরো 100 কিলোমিটার পর হবে। আর যদি মনে হয় যে 100 কিলোমিটারের পরেও চালাতে পারছি, তাহলে আমরা আরো ওয়েট করে যাব। আমাদের সামনে আমাদের প্রথম বড় টোল টোল প্লাজা। এটা মনে হয় বহরমপুর হাইওয়ে টোল প্লাজাটা, বাট যাই হোক, এটাই 2 নম্বর টোল প্লাজা আমরা পেরোলাম এতক্ষণে। এখন বাজে রাত 12টা 12,
এবং আমরা কমপ্লিট করে পেয়েছি 175 কিলোমিটার। আমরা এখন বহরমপুর বাইপাস ধরে সোজা চলে যাচ্ছি শিলিগুড়ির দিকে। এবং আমাদের নেক্সট স্টপ আই গেস আরো 25-30 কিলোমিটার পরে। শরীর যদি না মানে শরীর যতক্ষণ দিচ্ছে ততক্ষণ টেনেই যাব, তারপর যখন মনে হবে একটুখানি না এবার একটু রেস্টটা দরকার, কারণ আমার বাইক 160 সিসির বাইক N160, তো তাকে তো রেস্ট দিতেই হবে। বাট এনিওয়ে, এখানে দেখাচ্ছে রানীগঞ্জ 201 কিলোমিটার, গাজল 153 কিলোমিটার এবং শিলিগুড়ি 360 কিলোমিটার। তো যাই হোক, আহ, এই রাস্তাটা হয়ে যাওয়াতে আমি শুনেছি অনেক ইউটিউবাররাই বলে খুব সুবিধা, বিকজ আগে বহরমপুর টাউনের মধ্যে দিয়ে যেতে হতো, ভেতর দিয়ে সেটা এখন আর যেতে হয় না, সেটা এখন এই বাইপাস হয়ে যাওয়াতে খুব সুবিধা হয়ে গেছে। আমাদের জার্নির তৃতীয় টোল বুথ বহরমপুর ফারাক্কা টোল। বহরমপুর টোল প্লাজা ছাড়িয়ে আমরা বেরিয়ে গেলাম। এখন 182 কিলোমিটার হচ্ছে আমার ট্রিপ মিটারে, 183 কিলোমিটার। সো আমরা আবার নেক্সট দাঁড়াবো 283 কিলোমিটারে। লিটারালি কিছু দেখা যাচ্ছে না, আমি জানি না ক্যামেরা কতটা কালেক্ট করছে, বাট লিটারালি প্রচন্ড ফগ। আর রাস্তার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে পটলস, বেশ ভালো ফগ আছে, বেশ ভালো ফগ। এবং সব জায়গায় না, থেকে ফগটা হচ্ছে। আমাদের এটা 4 নম্বর টোল, 4 নম্বর তো আই গেস 4 নম্বরই টোল। এটা হচ্ছে বহরমপুর ফারাক্কা হাইওয়ে টোল। ইয়েস, এটা এটা একটা টোল বুথ পেরোলাম। এখান থেকে শিলিগুড়ি দেখাচ্ছে 299 কিলোমিটার, 299 কিলোমিটার, 5 ঘন্টা 53 মিনিট দেখাচ্ছে সোজা হাইওয়ে দিয়ে। কিছু রাস্তা পটলস বাগেরা রয়েছে, বাট ঠিক আছে, চলে যাচ্ছে। এই যে গৌহাটি শিলিগুড়ি ডালখোলা, ডালখোলা সোজা, শিলিগুড়িও সোজা। তো আমরা সোজাই যাচ্ছি। ভালো, এর রাতে চালানোর এক্সপিরিয়েন্স ভালোই, খোলা হাইওয়ে, কোনো অসুবিধা নেই। ফারাক্কার মোটামুটি ধরে নেওয়া যায় 30 কিলোমিটার, 30 কিলোমিটার দূর মোটামুটি ধরে নেওয়া যায়। টাইম হচ্ছে ঘড়িতে 2:28 এবং আমরা কিন্তু ফারাক্কা ব্যারেজ চলে এসেছি। এখন বাজে 3টে 5 এবং আমরা 310 কিলোমিটার কভার করে নিয়েছি। শিলিগুড়ি দেখাচ্ছে এখনো 226 কিলোমিটার। আমরা মালদা বাইপাস হয়ে সোজা যাচ্ছি। এই রাস্তাটা না দেখিয়ে পারলাম না। ওফ, ওফ, আলাদাই রাস্তা, হালকা হালকা ফগ, সোজা রাস্তা দেখা যাচ্ছে। ও চমৎকার রাস্তা, সিরিয়াসলি। ও, এনার্জি যেন ফিরে পেয়ে গেলাম এই রাস্তাটা দিয়ে চালিয়ে। ও, অসাধারণ রাস্তা। আমরা কিন্তু আমাদের 6 নম্বর না 7 নম্বর মনে পড়ছে না, যাই হোক আরেকটা টোল প্লাজা ক্রস করছি, আহ, রায়গঞ্জ টোল প্লাজা। আবার আমরা পয়সা না দিয়ে হালকা করে সাইড দিয়ে 2 হুইলার লেন দিয়ে চলে যাব। তোমরা টোল দাও, বাস কমার্শিয়াল গাড়ি। আমরা কিন্তু রায়গঞ্জের বাইপাস রোডটা ঢুকে গেছি। মানে সিরিয়াসলি শিলিগুড়ি 182 কিলোমিটার, রাস্তা কিন্তু খুব সুন্দর। এই রায়গঞ্জ বাইপাস সব ইউটিউবাররাই দেখায়, খুব ইচ্ছে ছিল, স্বপ্ন পূরণ হচ্ছে। ও, রায়গঞ্জ বাইপাস অ্যামেজিং রোড, অ্যামেজিং।
রায়গঞ্জ কিন্তু আমরা ঢুকে গেছি। এখন পর্যন্ত টোটাল জার্নি হয়ে গেছে আমাদের 370 কিলোমিটার। এখনো দেখাচ্ছে শিলিগুড়ি 165 কিলোমিটার, 3 ঘন্টা 25 মিনিট। সামনে চলে এসছে বোতলবাড়ি, এবং এই যে এইখান থেকে টার্নিংটা ডান দিকে চলে যাচ্ছে গলি দিয়ে, এই ছোট্ট রাস্তাটা, এটা একদমই নেওয়া উচিত না। এবং এটা মানে সবাই সাজেস্ট করেছে যে এই রাস্তাটা নেওয়া উচিত না, জাস্ট বিকজ এই রাস্তাটা সেফ নয়। এই রাস্তাতে ভীষণ পরিমাণে ছিনতাই হয়, এবং এরকমও শুনেছি যে তেল ফেলে দেয় যাতে বাইক নিয়ে স্লিপ কেটে পড়ে যায়, এবং তার কাছ থেকে লুটপাট করে নেওয়া হয়। তো আমরা সোজা চলে যাচ্ছি ইসলামপুর হয়ে। এটা হালকা বিহারে ঢুকবে, বাট এই রাস্তাটা 5-10 কিলোমিটার, 5-6 কিলোমিটার বেশি পড়ে, বাট তুলনামূলকভাবে সেফ। তোমরা যারাই আসছো রাত্রিবেলায় স্পেশালি, এই রাস্তাটা একদম টোটালি অ্যাভয়েড। কেননা আমার কিছু বন্ধুদের খুব পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, এই রাস্তাটায় খুব বাজে এক্সপিরিয়েন্স আছে আর কি। আমরা অনেকটা কভার করে ফেলেছি, অনেকটা অনেকটা কভার করে ফেলেছি। এখন বাজে 5টা 41। 456 কিলোমিটার আমরা কভার করে ফেলেছি। শিলিগুড়ি এখান থেকে দেখাচ্ছে 99 কিলোমিটার। আর রাস্তাটা খুব বাজে ছিল, ইসলামপুরের রাস্তাটা ভীষণ বাজে, ভীষণ বাজে। মানে একটা ন্যাশনাল হাইওয়ে যে ওরকম হতে পারে, নো আইডিয়া। যাই হোক, এই যে এখানে একটা মাইলস্টোন দেখা যাচ্ছে, শিলিগুড়ি 97 কিলোমিটার, গুয়াহাটি পাশে শিলচর 847 কিলোমিটার। তো গুড মর্নিং। সারা রাত জেগে, সারা রাত চালিয়ে সকালবেলা আমাদের খিদে পেয়ে গেছিল, তো আমরা আলু পরোটা এবং রুটি খেয়ে নিয়েছি। 240 টাকা বিল হলো, বাট খাবারের টেস্টটা অসাম ছিল। অ্যান্ড এবার আমরা আর দাঁড়াবো না ভাবছি, এবার সিধা যাব শিলিগুড়ি। 97 কিলোমিটার বলছে। এখন টাইম হচ্ছে এখন টাইম হচ্ছে 7টা 9, এবং শিলিগুড়ি আমাদের থেকে 70 কিলোমিটার দূর এখনো। বলছে 1 ঘন্টা 12 মিনিট লাগবে। সকালবেলাকার হাইওয়ে এতটা সুন্দর লাগে, মানে ভাবাই যায় না। চারদিকে সবুজ, আর সোজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সোজা রাস্তা দিয়ে চালিয়ে যাচ্ছে। যাই হোক, হাইওয়েটা খুব সুন্দর, ভিউটা সত্যি খুব সুন্দর। এই সময়টা আজকের একটা সিনেমেটিক ভিউ এনজয় করো তোমরা। শিলিগুড়ি সাকসেসফুলি আমরা ঢুকে গেছি। 8টা 35-এ ঢুকলাম আমরা। অলমোস্ট প্রায় 11 ঘন্টা লেগে গেল রাত্রিবেলায় জার্নি করেও, কারণ আমরা প্রচুর বার দাঁড়িয়েছি। এবং আমরা নতুন যে লোকেশন, হোমস্টের লোকেশন, ওই লোকেশনও মেরে দিয়েছি। যেটা আমাদের প্রথমে হচ্ছে, এটা যেতে হবে হচ্ছে ছোটা মাঙ্গুয়াতে, রংগং ফার্মস। সো ভিডিওটা এই অবধি থাক, বিকজ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এবং এটা ছিল এপিসোড 1। এপিসোড 2টা খুব শিগগিরই আসছে, এবং এপিসোড 2তে কভার হবে শিলিগুড়ি টু ছোটা মাঙ্গুয়া অথবা রংগং ফার্মস। এবং এই এপিসোড 1-এ ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে নিজেদের ফ্যামিলি মেম্বার এবং ফ্রেন্ডসদের সাথে। দেখা হচ্ছে এপিসোড 2-তে।